পানি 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 লাগবো, ঠান্ডা পানি। মরার একটা কাস্টমারও নাই। হ্যাঁ পানি আপা, পানি লাগবো। কেডা আবার ফোন? হ্যালো আপু, আজকে আমার কলেজের টাকা দেওয়ার শেষ তারিখ, সামনে আমার পরীক্ষা। তুই না ইদানিং সবকিছু ভুলে যাস। আচ্ছা আমি আইতাছি, এখনই আইতাছি। ছোট লোকের বাচ্চা, রাস্তাঘাটে ছেলেদের মতো দৌড়াতে লজ্জা লাগে না? নাকি ছেলেদের গায়ে ইচ্ছে করে ধাক্কা দিচ্ছি যেন মজাটা পাস, তাই না? ভাই আপনি আমার এইসব কি ধরনের কথা কইতেছেন? আমি আপনার গায়ে ইচ্ছা করে ধাক্কা খামু কেন? আমার ছোট বোন কলেজে পরীক্ষা দিব, ওর কলেজে পরীক্ষা টাকা দেওয়ার লেগে তাড়াহুড়া করে যাইতেছিলাম, আপনার গায়ে একটু বোতলে ধাক্কা লেগে গেছে। বাহ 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 বাহ, খুব সুন্দর। নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বানিয়ে বলছিস? এই যে ম্যাডাম, আপনার চেহারা, আপনার অবস্থানটা কি আয়না দেখেছেন? এই যে তুই আমাকে একটা মিথ্যা কথা বললি না, তোর বোন পরীক্ষা দিবে না কি সব কথা বললি, এসব সব ভুল মিথ্যা কথা। এখন যদি আমি সত্যিটা জানতে চাই বা খোঁজখবর নিয়ে দেখি, তাহলে আমি দেখবো তোর বোন তোর মতো পানি বিক্রি করতেছে, নয়তো বা ফুল বিক্রি করতেছে। আপনি এটা কেমন কথা কইলেন? আমি একজন পানিওয়ালি দেখে আমার বোন কি কলেজে পড়তে পারবো না? নাকি খালি কলেজে আপনাদের মতো বড় লোকের দুলালরা আর দুলালিরাই পড়াশোনা করব? হ্যাঁ শুনেন, আমার হাতে সময় নাই, সময় থাকলে আর আপনার আরো কিছু কথা কইতাম। আমার বোনের পরীক্ষা, আমার তাড়াতাড়ি টাকা জমা দিতে হইব। আরেকটা কথা, টাকা আছে দেখাই খালি অহংকার দেখায়েন না, অহংকার ভালো না। আয় পানি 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 পানি, মুডটাই আমার নষ্ট করে দিল একদম। এখন যে সুমির সাথে দেখা করতে যাব, সেই মুডটা আমার এখন নেই। এখন যদি সুমিকে আমি কল করে বলি যে আমি দেখা করতে পারবো না, তাও সমস্যা। আবার যদি দেখা করতে যাই, সেটাও সমস্যা। ওর সাথে আমার ঝগড়া লেগে যাবে। কি করি কি করি কি করি, একটা কাজ করি, ওরা একটা মেসেজ দিয়ে বলে দেই আমি একটা কাজে ব্যস্ত আছি। কই থেকে যে ফকিন্নির বাচ্চারা আসে রাস্তাঘাটে এই ডিস্টার্বগুলো করে। মা, ও মা, মা, এই যে লো। ও মা, আজকে মেলা দেরি করলি মারে। এই যে তুই প্রত্যেক দিন দেরি করে হস, পড়াশোনার ফাঁকে ফাঁকে পানি বেছ, তোর অনেক কষ্ট হয় মা। তোর চেহারার দিকে সাউন্ড যায় না, দিন দিন শরীরটা কেমন হয়ে যাইতেছে ক। তোর কষ্ট দেখে তো মা আমি আর সহ্য করতে পারতেছি না। মা তেমন কিছুই হয় নাই আমার, আজকে বাইরে একটু বেশি গরম পড়ছে তো, এই লেগে এমন লাগতেছে। মারে তোর কষ্ট তো আমার সহ্য হয় না রে মা। আমি জানি রে মা, একটা মাইয়া হইয়া সংসার চালানো যে কি কষ্ট। কি যে কও, আমার কিসের কষ্ট, তোমরাই তো আমার সব। মা কিরে আপু, সে কোন সময় তোরা ফোন দিছি, এখন তোর অসময় এলো? আরে বোন আর কইস না, রাস্তায় একজনের সাথে ঘুরে বেড়াইছো, চক্কর চালাইতেছো তাই না? না রে বোন, তুই আমার ভুল বুঝতেছস। আমি কি এখন আমার নিজের লিয়ে কোনো কিছু চিন্তা করি? আমার সব চিন্তা তো তোরে লইয়া, তোরে পড়াশোনা করায়া বড় একটা অফিসার বানামু, তারপর হইতেছে আমার ছুটি। এই যে লো টাকাটা লো। আচ্ছা আপু, তুমি আজকে বাজার থেকে কি আনছো? চাইল টাইলি আনছো? প্রতিদিন এই ডাল আর চাল খেতে না আমার একটু ভালো লাগে না। এই যে ডাইল ভাত যে খাইতে পারতাছস, এইটাই তো তোর কপাল। হ্যাঁ, তার উপর আবার বড় বোনরে চাটাং চাটাং কথা কস। মা আজকে বড় আপু টাকা দিতে পারতেছে দেখে তুমি তার সাপোর্ট নিয়ে কথা বলতেছো? একদিন দেখো আমিও বড় হমু, তখন আপু সব টাকা ফিরিয়ে দিমু, আর আপু যেই টাকা খরচ করছে না ওই টাকা ফেরত দেয় আমার বাম হাতের খেলা, ঠিক আছে? এত বড় সাহস তুই বড় বোনরে কথা কস? টাকা ফিরাই দিমু? খুব বড় লোকই, খুব বড় লোক হয়ে যাবে পড়াশোনা করা। এই বোনটা নিজে না পিন্দা তোরে ভালো ভালো জামা কাপড় পরায়, হ্যাঁ, নিজে না খায়া তোরে খাওয়ায়, আর তুই কি করস? তারই চাটাং চাটাং কথা কর। লজ্জা করে না তুই? বড় হইয়া সব ফিরাই দিমু। কি আমার বড় আলি আইসি রে, ঋণ পরিশোধ করবো, বড় হয়ে ঋণ পরিশোধ করবো, এমন এই কথা কস না? হ্যাঁ দেখলি কারবারটা দেখলি? থাক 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 মা, আমি উড়াইতেছি, কিচ্ছু হয় না, যে সব ঠিক আছে। মা থাক, ও
ও তো ছোট মানুষ, বুঝতে পারে নাই, বড় হইলে দেখবে সব ঠিক হয়ে যাবো। মারে শোন, তোর একটা কথা কই মা, এবার নিজের চিন্তা কর, নিজের দিকে খেয়াল দে। সবসময় তো আমাকে লেগেই করলি, তোর ভবিষ্যৎ আছে না। মা, তুমি আমার ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করো না তো। চলো তুমি আগে এখন ঘরে চলো, মাথা ঠান্ডা করো, তারপর কথা কওয়া যাবে। আসো আসো, খালি চিন্তা করো, আসো। সরি, আমার না একটু লেট হয়ে গেল। ইটস ওকে, কোনো ব্যাপার না। আচ্ছা শোনো, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা ধরো। তুমি না আমার কাছে একটা ফোন চেয়েছিলে, তো আমি তো ফোন কিনতে যেতে পারিনি। এই টাকা কটা রাখো, তুমি তোমার পছন্দ মতো একটা ফোন কিনে নিও, কেমন? সত্যি এই টাকাগুলো তুমি আমাকে দিলে? আমি একটা ফোন কিনতে চেয়েছিলাম, সে কারণে তুমি আমাকে টাকাগুলো দিলে? সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। পানি লাগবো? পানি। আচ্ছা বাদ দাও, তুমি তোমার মায়ের কাছে কি আমার কথা বলেছো? আমার না বাসা থেকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে। আরে এসব কথা তো তুমি আমাকে আগে কখনো বলোনি। সমস্যা নেই, আমি আজকে মায়ের সাথে কথা বলবো, কথা বলে তোমার সাথে কথা বলার ব্যবস্থা করে দিব, কেমন? তুমি সত্যি বলছো? আমি একদম সত্যি বলছি জান। মা, ওইখানে দুজন লোক, দেখি পানি বেচতে পারি কিনা। কেন আমার কথা বুঝতে পারবে না? এই তুই সেদিনের ওই মাইয়াটা না, যে কিনা নিজের ইচ্ছে আমার শরীরে ধাক্কা খাইছস? এই আমার চোখের সামনে কেন, যাই কেন থেকে। আমার আপা এসব কাজ করে, এটা যদি সুমন জানতে পারে আমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে। না না, ওকে কিছু জানানো যাবে না, তাহলে আমাদের সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে। যে করেই হোক এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। তুমি এসব ছোট লোকদের সাথে কথা বলে আমাদের সময়টা নষ্ট করো না। চলো তো, চলো এখান থেকে। তুমি একদম ঠিক কথা বলেছো, এই সব ছোট লোকের সাথে কথা বলতে না আমার উচিতে বাদে। চলো। আমি এটা কি দেখলাম? আমি এত কষ্ট কইরা আমার মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে বোনটা পড়াশোনা করতে ভাবছি আমার বোন জীবনে পড়াশোনা করে বড় একটা বড় অফিসার হইব, সে কি করে বেড়াইতেছে। আমার আজকে একটা মানুষের সামনে রাস্তার গরিব ফকিরনি করে অপমান করলো। আমি আমার নিজের পড়াশোনা বাদ দিয়া, ভবিষ্যৎ বাদ দিয়া তোর লেগে করলাম, আর তুই আমার আজকে এই দিন দেখাইলি বোন। পানি লাগবো? পানি। ওমা, হেলে মন খারাপ করে বই দিছিস না? না মা, কিছু আর নাই। মারে আমি তো বুঝি তুই রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে পানি পেয়েছে, মেলা কষ্ট। কি করবো ক, সংসারের জন্য তুই কম করতেছিস তারে বাপ। খুবই আমরা কোথায় এই সুমিতে খারাপ কিসে ক? তোরে যে আমি আজকে একটা ছেলের লোকে দেখলাম, এই ছেলে সম্পর্কে তুই কিছু জানোস? হ্যাঁ, কত খারাপ একটা ছেলে। ওই দিন এই ছেলেটার লোকে পানি বিক্রি করতে যায় আমার খালি একটু ধাক্কা লাগছে, আমার লোকে যা তা ব্যবহার করলো, যা তা করে আমার অপমান করছে, জানোস? দেখ আপা, তুই সুমনের সম্পর্কে না জেনে একটা উল্টাপাল্টা কথা বলবি না। আমরা এই কাপড়কে ভালোবাসি। সময়, হ্যাঁ তোর লজ্জা করলো না বড় বোনের সামনে এইসব কথা কইতে? লজ্জা করবো কেন? আমি কি তোমার মেয়ের মতো মিথ্যে কথা বলি? রাস্তায় রাস্তায় ঘুরে পানি বিক্রি করি? করি না তো, তাহলে কিসের লজ্জা শুনি? মা, ও তো সত্য কথাই কইছে। আমি তো বাচ্চা করে টিউশনি করানোর ফাঁকে ফাঁকে রাস্তায় পানি বিক্রি করি, মানুষের ডাকে রেখা পানি কিনবেন করে পানি বিক্রি করি। ও যা কইছে হাসা কথাই তো কইছে। মা, আমি তোমাদের সাথে আর এই এক ঘরে থাকবো না, আর তোমাদের সাথে এই সস্তা খাবারও খাবো না। আমি কালকেই সুমনের হাত ধরে চলে যাব। আর তোমার এই বড় মেয়ের যে বয়স হয়েছে, এই বয়স্ক মেয়েকে কোন ছেলে বিয়ে করবে শুনি?
তুমি পড়ে থাকো তোমার এই বয়স্ক মেয়ে নিয়ে। মা, মা গো। আরে কি ব্যাপার, এত দেরি করলে কেন? এই হয়ে গেল একটু দেরি। পানি। চলো আচ্ছা ব্যাগ ট্যাগ সব পানি। কিছু গুছিয়ে নিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ সব গুছিয়ে আচ্ছা নিয়েছি। পানি। সুমি, বোন, তুই ব্যাগ বুক লয়ে কই যাস? এই ছোট লোকের বাচ্চা রাস্তায় যাকে তাকে দেখলেই কি বোন রাখতে ইচ্ছে করে? হ্যাঁ আচ্ছা সুমি, আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারছি না, এই ছোট লোকের বাচ্চা তোমাকে বোন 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 বলেই যাচ্ছে, কারণটা কি? তুমি কি পাগল হয়ে গেছো? ওকে দেখো, ও একজন পানি বিক্রি করে, ওর সাথে কি আমার যায়? এই ভিখারির বাচ্চা আমার বোন হতে যাবে কোন দুঃখে? আমি বুঝতে পেরেছি, এই সব ছোট লোকের বাচ্চাদের টাকার দরকার, তো টাকার জন্য নানান নাটক করে, টোকাই কথাকার পানি বিক্রি করে নানান কথা বলছে। হ্যাঁ দিয়ে দাও তো কতটুকু টাকা। এই টাকা লাগবে বললেই তো পারিস, এত নাটক করার দরকার কি তোদের? এই যে এখানে 1000 টাকার নোট আছে, এই টাকাটা নিয়ে যা। চলো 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 চলো। এই ফকিন্নির বাচ্চা, তোকে আমি কতবার না করেছি আমি এখন কোনো বাচ্চা কাচ্চা নিতে পারবো না, এই বাচ্চাটা তুই নষ্ট করবি। এর আগে তো কত করে বলেছি তোর বাপের এই আছে ওই আছে, কিন্তু পরে খোঁজ খবর নিয়ে দেখি তোর বোন সামান্য পানি বিক্রেতা, টোকায় রাস্তাঘাটে পানি বিক্রি করে। তোর সাথে আমি কোনো ঘর সংসার করতে চাই না, বুঝলি? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, আর এখন যেতে বলছো, আমি কোথায় যাব? আমি তো বাপের বাড়ি থেকে তোমার সাথে বেরিয়ে এসেছি, আমি কোথায় যাব? এই আমি তোরে কোনো ভালো টালো বাসি না, আমি ভুল করছি তোর মতো একটা এই যে হারামজাদিরে বিয়ে কইরা। আমি তোরে একটা কথা কই দিচ্ছি, সব কনক্লুশন রাখ, আমি তোরে এখন এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দেবো, তোর সাথে আর কোনো ঘর সংসার করতে চাই না, যা। দেখো তুমি আমার সাথে এমন করতে পারো না, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সাথে এমন করতে এই পারো না। ভালোবাসা, যা যা। মা, মা, আফা, কই তোমরা? ও মা, মা, তুমি কে? মা আমারে চিনতে পারতেছো না? আমি তোমাকে সুমি। তুমি? তোর এই অবস্থা কে? তোর বড় লোক জামাই কই? এত শখ কইরা না বড় লোক জামাইয়ের হাত ধইরা গেলি? মা ও আমারে ঠকাইছে, ও যে নেশা করতো এটা আমি বিয়ার আগে জানতাম না, জানলে কোনোদিন ওর লাগে আমি যাইতাম না। মা ও যে নেশা করে প্রতিদিন আমার মারধর করে, আমার পেটে বাচ্চা হওয়ার পরের থেকে আরো আমার উপর বেশি অত্যাচার করে, 3 বেলার জায়গায় একবারও ভাত খাইতে দেয় না। মা আমি অত্যাচার আর সহ্য করতে পারতেছি না, এর লেগে আমি ওর ঘর থেকে আয়া পড়ছি। মা আমি তো তোরে ওই দিনই কইছিলাম যে এই ছেলেটা ভালো না, তুই কি আমার কথা শুনছস? শুনস নাই, তুই আঙ্গুর কোনো কথা না শুই না ওই ছেলের হাত ধরে বাইরে হয়ে গেছস, নিজে তো ডুবছস আঙ্গুরে লইয়া ডুবছস। এটা তোর পাপের শাস্তি। হ্যাঁ, আমরা তোরে না খাইয়া খাওয়াইছি, এই যে মাইয়াটা হ্যাঁ এত কষ্ট কইরা পানি বেচা তোরে লেখাপড়া করাইছে, আর তুই কি করছস? ওর বুকের মধ্যে লাথি মেরে চলে গেছস। কই গেল তোর নাগর? হ্যাঁ, এই বোনেরে লাথি মেরে চলে গেলি, এখন কি হলো? সেই বোনের কাছে আবার ফিরাইতে হলো। এখন তো একলা হস নাই, পেটে আর একটা বাজায় নিয়ে আইসস, এখন দুইটারেই আমাকে দেহন লাগবো। হাই রে কপাল। আপু তুই আমারে মাফ করে দে আপু, তোরা যদি আমার জায়গা না দেস মরণ ছাড়া আমার কোনো উপায় থাকবো না, তার উপরে আমার পেটে বাচ্চা। কান্দিস না বোন, আমারে মাফ করে দে। থাক, কান্দিস না সুমি, কান্দিস না। শোন, তোর এই বোন রাস্তায় রাস্তায় পানি বিক্রি করে বেড়াইতো, টিউশনি করে বেড়াইতো, তোর এই বোনটা সবাই একা দেখছে, এখন তো না হয় একটা বাচ্চা সহ দেখবো, কি হয়েছে? হ্যাঁ একদম কানবি না, আমি আছি না।